Day 1. হ্যালো প্রিয় কামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। সবাই আশা করি ভালো আছেন। আজকে আমাদের ফার্মে নতুন বাচ্চা উঠাইছি। বাচ্চাগুলো আল্লাহর রহমতে সুস্থ আছে। বাচ্চাগুলো হচ্ছে ইপিরস কোম্পানির বাচ্চা। এটা হচ্ছে আমার ফার্মের একটা সেক্টর। এই ফার্মে তেমন মুরগি তোলা হয় না, এমনি লাকড়ি রাখা হয়। তবে এবার মুরগি নিয়ে আসছি। আমার একটা ফার্মে আল্লাহর রহমতে রেডি মুরগি আছে। এই বাচ্চাগুলোকে নিয়ে আমি এই চ্যানেলে লং ভিডিও দিব। লং ভিডিওতে সব ডিটেলস বলবো।